গুড ইভিনিং ফ্রেন্ডস। আজকে আমার মা রান্না করছে কাঁঠাল, কি যেন বলে, কাঁঠালের সিড দিয়ে রেসিপি। সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। ওকে, লেটস গো। হ্যাঁ, সিদ্ধ করে নিয়েছি। এই যে এটা সিদ্ধ করে নিয়েছি। এবার এই দুটো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন, আর তোমাদের আগেই বলেছি আমি চিনিটা অ্যাভয়েড করি, তাই গুড় দিয়ে করছি। ফুলের বাতাসা দিয়ে এটা গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। পরিমাণটা খুবই অল্প, যেহেতু আমরা দুজন মানুষ। কাঁঠালের বিচি কৌড়া, এটা সিডগুলো সিদ্ধ করে নিতে হবে, আর চিংড়ি মাছ ভেজে দিতে হবে, আর লঙ্কার গুঁড়ো, মিষ্টি, নুন। কাঁঠালের বিচির কৌড়াটা আমার হয়ে গেছে। এটা তোমরা করে খেতে পারো, গরম ভাতের সাথে খুব ভালো লাগবে খেতে, খুব টেস্টি হয়। এটা গ্রাম বাংলারই একটা রান্না। আমাদের যারা কাঁঠালের বিচি রেসিপিটা তোমাদের সাথে দিয়ে দিলাম, তোমরা ট্রাই করবে। আর অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। যদি রান্নাটা ভালো লাগে তাহলে ট্রাইও করবে। টাটা, বাই বাই।